Hey dear students, Ahigol Amar APSC Parombik Purika. Mane Azi Hoise Amar Teise March. Mane Amar Hatotase Arumato Dutadin. E Dutadinot Eti Amar Bhoitu Aru Besike Bariase. Ze 48 hours or Bitorot Ami Tarpisotami Purika di Bozavolagi. Mane 26 March or Jituke Amar preliminary exam. E Murto Thiohoi Bohut student taken to Ami CSAT of Bhoikayasu. Karon GS paperot ami ziman bhal number loi na hokyo ami CSAT paperot jodi 33% marks jodi anibo noaru tene hole kintu somehow amar GS paper bhal number loi ahio eku labh no hobo aji moi tumalo sokulor hoite e last minute ot thio hoi CSAT paper tu keneke ami pass koribo paru tar babe eta horu tricks alochona korim ba tumalokok eta technique moi share korim. So video to skip no korake hampurno sabo aru ziman pare like aru share koribo an jihokol aspirants ase bondhu bandobi hokol ase hokoloke sohay koribo. So arambho korisu amar ajir session tu basically jodi ami kobole jodi jao amar APSC preliminary porikhat duta paper thake as ami hokole jano etu je amar eta paper hobo GS paper eta paper hobo amar GS paper aru amar eta paper hoy CSAT paper. যদি আমি কবলে যদি যাও 2018 চন লৈকে জি পরীক্ষা আমার APSC এ পাতিছিলে তাত কিন্তু আমার এটা জিএস পেপার আছিল আৰু এটা আমার অপশনাল পেপার আছিল বাট তার পিছত যেতিয়া APSC এ রুলস বিলা খলনি করিলে তেতিয়ার পিছত কিন্তু আমি APSC এ কিন্তু প্রাথমিক যেটো আমার APSC কম্বাইন কম্পিটিটিভ পরীক্ষা হেতু UPSC প্যাটার্নত লৈ আহিছে আৰু সেইভাবে আমার জিএস পেপার আৰু CSAT পেপার দুটা পেপার ইয়াত ইন্ট্রোডিউস হৈছে যত আমি যদি চাও CSAT পেপার টু কোয়ালিফাইং নেচারৰ হয় কোয়ালিফাইং মানে আমি অকল তাৰ পৰা 33% মার্কহে পাব লাগে তাতকে বেছি পাইও একো লাভ নাই আৰু কম পালে আমাৰ জিএস পেপারত যদি আউট অফ 200 আমি যদি 200 মার্কসে পাও একো লাভ নহব কাৰণ পেপার টুয়ে চেক নহব পেপার টুয়ে চেক নহব সেম এজ UPSC প্যাটার্ন আৰু বিখয় 2023 বৰখত আৰু অলপ হলনি হল 2000 যদি আমি কও লাষ্ট টাইম যেটো আমাৰ পৰীক্ষা হৈছিলে 12 ছেপ্টেম্বৰত সেই পৰীক্ষাত কিন্তু আমি দেখা পাইছিলোঁ যে নেগেটিভ মার্কিং টু নাছিলে বাট যদি আমি কবলে যাও এই বছৰ 1/3 আছে আমাৰ নেগেটিভ মার্কিং 1/3 আছে আমাৰ নেগেটিভ মার্কিং সো বন্ধুসকল বহুত চিন্তা ভাবনা তাহি পৰিছে আৰু বহুতে বহুত টেনশন কৰি আছে এতিয়া যদি আমি কবলে যদি যাও আমাৰ বেসিক্যালি CSAT paper or syllabus to ki ase. CSAT paper or amar syllabus ase number 1 that is reading comprehension. Ki ase reading comprehension. Reading comprehension ot ami ki koru? Reading comprehension ot amar dangor ke eta passage di diya hoy. Aro ei passage gur basically economics related ba jodi ami kau environment related ba jodi ami kau bole jodi jao current issues or uporot আমাক কিন্তু বেসিক্যালি প্যাসেজবোৰ দিয়া হয় আৰু তাৰ এগেইনষ্টত আমাক কুৱেশ্চনস দি দিয়া হয় প্যাসেজটো পঢ়াৰ পিছত আমি কুৱেশ্চনসবোৰক আনসার কৰিব লাগে আৰু কুৱেশ্চনসবোৰ এনেকৈ নহয় যে ট্ৰেডিশনাল ওয়ে ডাইৰেক্টলি টু দা পইণ্ট তাৰ পৰা তোমাক বেসিক্যালি ইমপ্লাই কৰিবলৈ দিয়ে তাৰ হাৰাংখটো কি কৈছে মানে যিজন হেতু লিখিছে তেওঁয়ে কি কব অথৰেটো কি কব বিচাৰিছে তেনেকুৱা ধৰণৰ মানে কুৱেশ্চনসবোৰ আহে এন্টনিয়াম সিনোনিয়ামসবোৰ আহি দিয়ে সিমিলার ওয়ার্ডসবোৰ খুদি দিয়ে যে ইয়াৰ সমার্থক শব্দ কি হ'ব এনেকুৱা ধৰণৰ কিন্তু কুৱেশ্চনসবোৰ আহি থাকে সো কম্প্ৰিহেনশন আমি দিব লাগিব এটা আমাৰ নাম্বাৰ ইয়াত আমাৰ পার্ট থাকিব আৰু নাম্বাৰ 2 থাকিব আমাৰ এটা থাকিব আমাৰ ম্যাথস and amar aro ta ki thakibo that is called data interpretation remember that data interpretation ami kintu ki koribo lagibo ami dibo lagibo logote jodi ami kobole jodi jao amar aro eta part thake number kor por anibo parim ami that is called reasoning ami kintu reasoning or pora jodi ami kobole jodi jao amar basically marks to ami loi ahibo paru etia ei tini khon mane tini khon syllabus o tini khon segment or pora amar total question kiman thakibo amar total question क्वेश्चन আহিবো যদি আমি কবলে যদি যাও দ্যাট ইজ 80 কোশ্চেন আৰু টোটাল মার্ক কিমান থাকিব 80 কোশ্চেনৰ এগেইনষ্ট 200 আমাৰ মার্কস থাকিব দ্যাট মিন্স যদি আমি কও 80 কোশ্চেনস এণ্ড 200 মার্কস এতে 80 কোশ্চেনস আৰু 200 মার্কস দ্যাট মিন্স তেনে হলে আমাৰ কিমান কে পৰিল দ্যাট মিন্স যদি আমি কও দ্যাট 80 কোশ্চেনস ইনটু 2. যদি আমি কও 5 মার্কস
remember that 2.5 marks etia ami jodi negative mark or kotha kou kiman negative mark hobo 1/3 that means jodi ami eta jodi ami right answer koru eta jodi ami right answer koru aru jodi ami tinita bhul answer koru ami tinita jodi wrong koru tene hole ei eta right aru tinita wrong is equal to amar kintu zero mane amar zero benefit amar eku benefit no hoy eta jodi ami wrong right korilu amar marks jeman add hobo tinita jodi ami bhul koru amar kintu zero hoi jabo aru ami ei tu paper qualify koribole kiman lage 33% remember that amoi bare bare koisu 33% aru 33% mane jodi ami ko 80 into jodi ami 1/3 jodi ami jodi dhorilo that means 26.07 almost 27 ta kon question mane jodi ami question wise sao 27 kon out of 80 ami exactly correct koribo lagibo 27 kon question mane iar pora jodi minus hoi jay eta question jodi wrong hoi jay ami disqualify hoi jabo lagibo aru jodi moi mark hisabot jodi ami sabole jodi jao mark hisabot sabole gole amar thakibo 66.67 that means almost jodi ami kao 67 mark 33% মানে আমি 67 মার্ক আনিব লাগিব ইয়ার পড়া যদি এটা কোশ্চেনও যদি আমার রং হয় আমি কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাম তেনে হলে আমি পরীক্ষা যে দিবলে গৈ আছো আমি দরাসলতে 80 কোশ্চেনৰ মাজত আমি কিমানটা কার কারেক্ট করিব লাগে 27 যদি আমি 27 টা তো মোৰ কারেক্ট হবই লাগিব বাই এনি মিন্স মই যদি ইয়াত যদি মই আৰু মই যদি কবলে যদি যাও মই ইয়াত ধৰিলু যে মই আৰু 5 কোশ্চেনস মই রাইট কৰি দিলু পাঁচখন কোশ্চেন মই আৰু ৰাইট কৰি দিলোঁ তেনেহলে মই কিমান পালো 32 আৰু মোৰ 32 টা কোশ্চেন যদি মোৰ যদি ৰাইট হয় তেনেহলে কিন্তু মই এনে আমাৰ মই সিসেট পেপাৰটো কোৱালিফাই হৈ যাব তাৰ পিছত মই জিএছৰ ওপৰত বেছ কৰি মোৰ কাটঅফত মোৰ নামটো আহিব এতিয়া মই যেনেকে কৈছো যদি এমে ধৰিলোঁ সেই এক্সাম্পল আমাৰ পাঁচটা যদি আমি ভুল কৰো ম্যাক্সিমাম আমি ইয়াৰ পৰা যদি আমি পাঁচটা ভুল কৰো তেনেহলে আগেইন সরি আমি যদি 15টা কোশ্চেন যদি আমি ভুল করু 15টা কোশ্চেন মানে 3 × 5 = 15 হয় না তেনে হলে আমার আকো মার্ক টু কমি ডিক্রিজ হই কত আহি থিও হবো 27 ত আহি থিও হবো দ্যাট মিন্স আমি যদি 15টা কোশ্চেন যদি মানে 32 খন কোশ্চেন রাইট করিলু আৰু 15টা কোশ্চেন মই ভুল করিলু দ্যাট মিন্স মই টোটাল তেনে হলে অ্যাটেম্পট কিমান করিলু যদি মই কবলে যদি যাও 47টা কোশ্চেন 47 খন কোশ্চেনৰ ভিতৰত মই যদি 15টা কোশ্চেন মই যদি ভুল কৰো মোৰ নম্বৰ আহি যাব 27 27টা কোশ্চেন তেনেহলে মোৰ ৰাইট হ'ব যদি মই 47তকে মই 15তকে মই যদি এটাও বেছি ভুল কৰো মই যদি 16টা যদি মই ভুল কৰো মই তেনেহলে এইটো পেপাৰ কোৱালিফাই কৰিব নোৱাৰিম কোৱালিফাই মই কৰিব নোৱাৰিম সো হেভাবে আমি বহুত ষ্টুডেণ্টে কি হয় বহুত এস্পিৰেণ্টে এই কেলকুলেশ্যনটো ভালকৈ বুজি নাপায় আৰু যাৰ বাবে তেওঁলোকে কি কৰে পৰীক্ষাত গৈ কিনে মানে সব এনচাৰ কৰিব বিচাৰে নাই সব আমি এনচাৰ কৰিব নালাগে কাৰণ মোক লাগে 27 মই মেক্সিমাম মই 27টা মই একদম একজেক্টলি রাইট করছো ইয়ার লগত যদি মোর দুটা প্লাস হয় মোর বাবে প্লাস মোর যদি ইয়ার লগত যদি মোর তিনটা প্লাস হয় মোর বাবে ভাল চারিটা অ্যানসার প্লাস হল মানে রাইট অ্যানসার হল মোর বাবে লাভ পাঁচটা অ্যানসার রাইট হল মোর বাবে লাভ আলটিমেটলি কিন্তু রং করার যেটু পাঁচটা যদি মই রাইট করছো কিন্তু রং করার রেশিওটা যদি মানে যেতালেকে মোর 32 যেতালেকে মোর থাকিব মই যদি 15টা যদি মই যদি ভুল করে দিও তেনে হলে কিন্তু মই 27ত আহি আকৌ মই রিটার্ন করিম আর 27ৰ পৰা মানে 15ৰ পৰা যদি আৰু এটাও যদি প্লাস হয় ৰঙৰ ক্ষেত্ৰত 16টা যদি হৈ যায় তেনে হলে মই ডিসকোয়ালিফাই হৈ যাম তো বন্ধুসকল এইটো মনত ৰাখিব লাগিব যে মই বহুত বেছি মই অ্যাটেম্প নকৰিম মোৰ টার্গেট থাকিব লাগে যে মই 50টা কোশ্চেন মই কৰি আহিম কোনো চাবলে না যায় যে তুমি 80টা কোশ্চেন কৰিলা নে 60টা কোশ্চেন কৰিলা আমি পরীক্ষাত গলে সদায় এনেকুৱা লাগে যে কিছুমান কোশ্চেন আমি পাৰো আৰু কিছুমান মই আমি আইডিয়া কৰি এনসার কৰো আইডিয়া কৰি এনসার কৰিলেও আমি কিন্তু সঠিক আইডিয়া লগাবলৈ চেষ্টা কৰিব লাগিব আৰু 60টা কোশ্চেন সেই এক্সাম্পল মই 50টা কোশ্চেনে মই অ্যাটেন্ড কৰিলোঁ মানে আউট অফ 60 মই ধৰিলোঁ 50টা কোশ্চেন কি রিজনিংৰ পৰা ইজিলি আমি রিজনিংটো হৈছে স্কোর কৰিব পাৰোঁ আমি 20টা কোশ্চেন আমি কৰিব পাৰোঁ ম্যাথছক বহুতে ভয় খায় বাট ম্যাথছৰ পৰা আমি সিম্পল কোশ্চেন 10 এনসার আমি মার্কস আমি আনিবই পাৰোঁ আৰু ইংলিশ বহুতে ভাবে বহুতে ইংলিশের উপর বেস করিয়ে সিসেটর এক্সাম দিবলে যায় বাট নো দ্যাট ইজ আ ভেরি রং কনসেপ্ট অকল ইংরাজির উপর ভরসা করে মানে সিসেট এক্সাম মানে সিসেট পেপার খন দিবলে না যাব কারণ ইংরাজি ইমান ইজিও নহয় তাত ইংরাজি তাত বহুত এনেকুয়া ধরনের
কথা দিয়া থাকে কিছুমান কেনেকুৱা ধৰণৰ বহুত বিষয়বোৰ এড কৰা থাকে যি বিষয়বোৰ বুজিবলৈ অলপ টান হয় সো সেইবাবে থাৰ্টিটা থাৰ্টি কুৱেশ্যনৰ মাৰ্কছৰ ভিতৰত মই টুৱেণ্টি কুৱেশ্যন বা টুৱেণ্টি মাৰ্কছ মই টাৰ্গেট কৰিব পাৰোঁ সো মই যদি ফিফটি মাৰ্কছ যদি মই যদি পাওঁ আৰু এই ফিফটি মাৰ্কছৰ পৰা মোৰ যদি ফিফটিটা এনচাৰৰ পৰা মোৰ যদি ফিফটিনটা এনচাৰ যদি মোৰ ভুলো যদি হৈ যায় ফিফটিখন এনচাৰ যদি মোৰ ভুলো হৈ যায় তে মানে পোন্ধৰখন এনচাৰ যদি মোৰ ভুল হয় পোন্ধৰখন ভুল হোৱাটো কিন্তু বহুত ডাঙৰ কথা দেই তা তথাপিও কিন্তু মোৰ থাৰ্টি ফাইভখন কুৱেশ্যন মোৰ ৰাইট থাকিব আৰু থাৰ্টি ফাইভখন কুৱেশ্যন মোৰ ৰাইট থকা মানে মোৰ লাগে টুৱেণ্টি ছেভেন মোৰ লগত আছে থাৰ্টি ফাইভ মই এনেই চি ছেট পেপাৰ কোৱালিফাই আৰু মোৰ জি এছ পেপাৰ তেতিয়া চেক কৰা হ'ব আৰু তাৰ ওপৰত বেছ কৰি মোৰ কিন্তু যি কাট অফ যি প্ৰিলিমিনাৰী পৰীক্ষা পাছ কৰাৰ যি কাট অফ তাত মোৰ নামটো অন্তৰ্নিহিত কৰা হ'ব চ' বন্ধুসকল হোপ ইউ অল আৰ আণ্ডাৰষ্টেণ্ড এইখিনি কেলকুলেশ্যন তোমালোক সকলোৱে বহুত ভালকৈ বুজি পাইছা আৰু তোমালোকৰ বহুত সহায় হ'ব এই মেণ্টেল কেলকুলেশ্যনটো তোমালোকে নিশ্চয়কৈ এবাৰ হ'লেও পৰীক্ষা দিয়াৰ আগতে চাই যাবা ঠিক আছে সো থ্যাংকস ফর ওয়াচিং মাই সেশন যদি তোমার সেশন তোমালোকৰ ভাল লাগে নিশ্চয়কৈ লাইক কৰিবা আৰু শেয়াৰ কৰিবা আৰু কমেন্ট কৰি জনাবা যে এনেকুৱা ধৰণৰ তোমালোকে প্ৰত্যেকটো পৰীক্ষাৰ কেলকুলেশ্যন বিলাক তোমালোকে বিচৰা নেকি আৰু যদি তোমালোকৰ কিবা কোয়াৰিজ থাকে নিশ্চয়কৈ মোক এইটো মেইল আইডিত মেইল কৰিবা এই ভিডিঅ'ৰ ডেসক্ৰিপশ্যনতো মেইল মোক তোমালোকে কমেন্ট কৰি জনাবা এণ্ড অল দ্য ভেৰি বেষ্ট ফৰ ইয়াৰ আপকামিং এক্সাম থ্যাংক ইউ সো মাছ এভৰিওৱান